বন্ধুরা, আমি সীমা, তাদের নতুন বন্ধু। আজকে আমাদের ঘোরার সেকেন্ড দিন। এখন বাজে 7:40। আমরা মোগলসরাই স্টেশন পৌঁছেছি। এখন এইখানটা ট্রেন দাঁড়িয়েছে, সবাই টয়লেট যাচ্ছে, কেউ দাঁত মাজছে। এই যেমন মাসিমণি টাটা দিচ্ছে। সবাই উঠে পড়েছে মোটামুটি। ব্রেকফাস্ট ডিস্ট্রিবিউট করছি সবাইকে, আর আমরা ব্রেকফাস্ট খাচ্ছি। গঙ্গার ঘাট, বারাণসী স্টেশনে কত জওয়ান দাঁড়িয়ে আছে, যাদের জন্য আমরা শান্তিতে আছি। দিদি কেমন লাগছে? কালের টিফিন তৈরি হচ্ছে, মুড়ি মাখা, শসা কুচানো হয়ে গেছে, পাশে নিমকি ভাজা আছে, নিমকি, চানাচুর, মুড়ি। এটা কিন্তু শুধুই খেতে ভালো লাগবে। আমরা এখন মুড়ি খাচ্ছিলাম। মুড়ি মাখা খাওয়া শেষের পথে এখন আমরা লখনৌ স্টেশনে এসে পৌঁছেছি। লখনৌ স্টেশন। আমাদের ডিনার হয়ে গেছে। রাতে সবাই মোটামুটি বিছানা টিছানা নিয়ে নিয়েছে। কিছু কিছু মানুষ বসে গল্প করছে। এই যেমন আমার মাসি, আমার বিয়ান, দিদি, বসে সবাই গল্প করছে, সবাই বিছানা করছে। এই যেমন বিয়ান বিছানা করছে। গুড নাইট বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক, আবার আগামীকাল কথা হবে।